এই ডিসপ্লে ভাঙ্গা মোবাইলটার উপর কলগেট লাগিয়ে সেই মোবাইলটা তুয়ালা দিয়ে কলগেট মুছতেই মোবাইলের ডিসপ্লে ঠিক হয়ে নতুনের মতো হয়ে যায়। কিন্তু এই ভিডিওটা দেখে ছেলেটার বিন্দু মাত্র বিশ্বাস হয় না। তাই তো ছেলেটা নিজের মোবাইলকে ভেঙে ফেলে আর এই মোবাইলটার উপরে খুব ভালো করে কলগেট লাগিয়ে দেয়। এবারে দেখার বিষয় এটাই যে মোবাইলটা সত্যিই নতুনের মতো হবে কি। সেটা দেখার আগে আপনিও অ্যান্ড্রয়েড আর আপেল মোবাইলের মধ্যে কোনটা ব্যবহার করো? যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করো তারা ভিডিওটা লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে লিমিক্সে ক্লিক করে ইউজ দ্য সাউন্ডের উপরে 2 সেকেন্ড পর্যন্ত ট্যাপ করে থাকলে তোমাদের সামনে এমন ম্যাজিক হবে।